আজকে বাজারে গিয়ে হঠাৎ এগুলো কি দেখলাম, দেখার পর তো মাথাও লেগে গেছে। আর বসে থাকতে পারি নাই, সাথে সাথে কোমর পাকা করে বসে গেছি। মুরব্বীরে বলতেছি, চাচা এগুলা কি? চাচা বলতেছে, বাবা তুমি জানো না এগুলোর নাম? এগুলো তো গাব। আমি বললাম, তাইলে দিয়ালান আমারে কয়েকটা, দাম কত কইরা? কয় 5 টাকা কইরা। মাথা গেছে আরও নষ্ট, একটা গাব বলে 5 টাকা কইরা। পরে ওনারা বললাম, আমি 5টা গাব দিয়ে আপনার 20 টাকা দেই। মুরব্বী আর কিছু বললো না। আমি 5 টাকা দিয়ে 20 টাকা দিয়ে 5টা গাব নিয়ে নিলাম। দেখেন না অবস্থা। আপনাদের এলাকায় এগুলা কি নামে পরিচিত? আর আপনি শৈশবে এগুলা কি খাইছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন।